তো হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাঁশের ফাঁদ দিয়ে কিভাবে চিংড়ি মাছ ধরা হয়। তো আপনারা আমার সাথে থাকুন, আজকের ব্লগটি বহুত ইন্টারেস্ট হতে চলেছে। তো দেখতে পারতেছেন আমরা নৌকা দিয়ে যাইতেছি এখন আমরা বাঁশের ফাঁদের ভিতরে আদার দিয়ে রাখবো। আদারগুলো আগে তো দেওয়া হয়েছিল, এখন চেঞ্জ করে নিব। আদারগুলো হলো যে আমরা যে কুমড়া গাছে, লাউ কুমড়া গাছে যে গান্ধি থাকে, ওই গান্ধিগুলো দিয়ে নেব। চিংড়ি মাছের প্রিয় খাদ্য। একদিক থেকে আদারগুলো চেঞ্জ করে দেবো, আর একদিক থেকে আমরা তুলে দেবো। ডুব দিবেন মানে তাহলে ফার্স্ট তোলা হলো এটা। এটা তো মেলাডি উঠছে। মাছগুলো আমরা নৌকার তলিতে রাখবো যাতে মাছগুলো মরে না যায়। তো সেকেন্ড এটা তোলা হইলো। এটা তো দুইটা পড়ছে। এটা পড়ছে কয়টা? এটা কিন্তু বহুত কয়টা উঠছে। দেখতে পারতেছেন অনেক কয়টা উঠছে। ও ঠ্যাঙালা। মানুষ নেই, তিলাপাড়ার মানুষ দেখলাম না। তিলাপাড়া এই যে মাসিনাগলার হন তিলাপাড়া বের হতে চায় না ভিতর থেকে। এটা যে পড়ছে না, এটা কিন্তু বহুত কয়টা পড়ছে, হাইয়েস্ট পড়ছে এটা মনে হয়। সরাটা ঢেলো তো खाली रुपये गलनी ना আশা করি আপনারা ইউটিউবে এই ধরনের ভিডিও আগে কখনো দেখেন নাই।
এই ধরনের নিত্য নতুন ফিশিং ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। তো এখন আমরা আসলাম, আসে মানে মাছগুলো আমরা খাঁচার ভিতরে রাখবো যাতে মরে না যায়। তো সকালে এই মাছগুলোকে বিক্রি করতে হবে। তো দেখা হবো আগামী পরবর্তী ভিডিও, সাথে থাকুন।